হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সায়ান দে এসএস ইলেকট্রিকে। আজকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো একটা ফ্রিজের বোর্ড অথবা যে কোনো হেভি পয়েন্টের বোর্ড আপনারা কিভাবে শর্টিং করবেন এবং কিভাবে সেটা লাগাবেন। ওকে, খুবই সিম্পল কানেকশান এবং খুবই সহজ উপায়ে আপনারা এটা করতে পারবেন। তো দেখাবো এবং খুব তাড়াতাড়ি দেখাবো, দেরি করব না। তো দেখুন বন্ধুরা কিভাবে আমি এটাকে করি। প্রথমে এটাকে আমি খুলব। ওকে, দেখুন আমরা খুলছি। অলমোস্ট আমার খোলা হয়ে এসেছে। তো বন্ধুরা আমি এটার শর্টিং অলরেডি করে রেখেছি, তো আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দেব কিভাবে শর্টিংটা করেছি। ওকে, দেখুন বন্ধুরা এটা আমার খোলা হয়ে গেল বক্স থেকে। এতে 5টা জিনিস আছে বন্ধুরা। দেখুন একটা ইন্ডিকেটার আছে, একটা ফিউজ আছে, একটা সুইচ আছে, আর প্লাগের দুটো সিস্টেম আছে, একটা 15 একটা 16, একটা 16 একটা 6 অ্যাম্পিয়ার। ওকে, তো দু রকমের প্লাগ আপনারা, দু রকমের টপ আপনারা এতে লাগাতে পারবেন, ছোটো এবং বড়। ওকে, তো এটাই আমি শর্ট করে রেখেছি অলরেডি, তো সেটা আপনাদেরকে দেখাবো। এটা ইন্ডিকেটরের তার দেখতে পাচ্ছেন, আর এটা একটা গেছে সুইচের মাথায়, সুইচের মাথা থেকে তারটা বেরিয়ে প্লাগে দেওয়া হয়েছে। আর একটা আছে ফিউজ থেকে সুইচ এসেছে ফেজটা। ওকে, তো ফেজটা না দিলে তো হবে না। আর এর যে ফেজটা আছে সেটা ফিউজ হয়ে কেন এসেছে বন্ধুরা, না ফিউজের জন্য প্রোটেকশান দেওয়া হলো একে, যাতে ফিউজটা প্রোটেকশান পেয়ে সুইচে আসবে এবং সুইচ থেকে প্লাগে যাবে। ওকে, তো এটা হলে কি হবে, যে আপনার যে যন্ত্রটা বা যে মেশিনটা আপনি এতে লাগিয়ে চালাবেন সেটা প্রোটেক্টেড থাকবে ফিউজ। ওকে, এখনও এগুলো ব্যবহার হচ্ছে, যে কোনো ফ্রিজের ক্ষেত্রে বলুন, ইন্ডাকশান ওভেনের ক্ষেত্রে বলুন, যে কোনো ব্যাপারে ব্যবহার হচ্ছে, তো তাই দেখাচ্ছি। ওকে, তো দেখুন এটা আমরা কানেক্ট করে দেখাবো। এটা তো জাস্ট শর্টিংটা দেখছেন, শর্টিংটা করা আছে, কিন্তু এর কানেকশানটা আপনি কীভাবে দেবেন ফেজ অ্যান্ড নিউট্রালকে, সেটা আমি দেখাবো করে লাইভ। ওকে, দেখুন বন্ধুরা আমি দুটো তার নিয়েছি, একটা ফেজ অ্যান্ড একটা নিউট্রাল, দুটো তার নিয়েছি। হলুদটাকে আমি ফেজ করছি, হলুদটাকে যেহেতু আমরা ফেজ করছি, তো সেহেতু আমি হলুদটাকে ফিউজে দেব, যেহেতু এটা আমি এটাকে ফেজ করেছি। ফিউজে আমি দিচ্ছি, এটা আমি ফিউজে দিলাম, এটা ফেজ। অ্যান্ড নিউট্রালটা আমি প্লাগের নিউট্রাল সাইডে দেব। ঠিক আছে, প্লাগের নিউট্রাল সাইডে দেব এবং ইন্ডিকেটরের যে তারটা ওটাকে নিয়ে দেব। তাহলে কি হবে, ইন্ডিকেটরটা কানেকশন পাবে। ওকে, ওটাকে আমি নিয়ে দিলাম। ইন্ডিকেটরটা তাহলে কানেকশন পাবে। এটা এইভাবে এখান দিয়ে প্লেস করে দেওয়া হবে। হয়ে গেল। পুরোপুরি ঢোকেনি, তাই এটা লাগলো না। দেখুন বন্ধুরা আমাদের নিউট্রাল দেওয়া কমপ্লিট। এবারে জাস্ট একটা বডি আর্থিং, যেটা আমি এখানে দেখাচ্ছি না, এটা
ওয়ারিংয়ের ক্ষেত্রে লাগবে, বডি আর্থিংটা দিতে হবে, এই পয়েন্টে বডি আর্থিংটা লেগে যাবে। সো সিম্পল কানেকশান, হ্যাঁ আপনারা সবাই পারবেন। ওকে, তো এইটা আমার ফেজ এখানে দেওয়া হলো আর নিউট্রালটা এখানে দেওয়া হলো। ওকে, আর ইন্ডিকেটারের একটা তারকে নিউট্রালে কানেকশান করা হলো। তো এবারে আমি এটাকে ফেজটা দেব। ওকে, তো ফেজটা আমি এখানে দিলাম। তো দেখুন বন্ধুরা, ফেজটা আমি দিয়ে দিয়েছি। তো ফেজটা দিয়েছি বলেই দেখুন ইন্ডিকেটারটা জ্বলছে, মানে এখানে আপনি লাইন পাবেন এবং এখান থেকে যে কোনো হেভি জিনিস আপনি চালাতে পারবেন। 16 অ্যাম্পিয়ার অবধি যে কোনো হেভি জিনিস আপনি এতে চালাতে পারবেন। ওকে বন্ধুরা, তো আজকের সাবজেক্ট এটাই ছিল যে কীভাবে আপনি একটা 5-in-1-কে কানেকশান করবেন। এটাকে 5-in-1 বলা হচ্ছে কারণ এতে 5টা প্রযুক্তি দেওয়া আছে। এক হচ্ছে ইন্ডিকেটার, 2 ফিউজ, 3 সুইচ এবং এতে দুটো প্লাগ লাগবে, একটা 16 একটা 6 অ্যাম্পিয়ার। ওর জন্যে এটাকে 5-in-1 বলা হচ্ছে, 5টা জিনিস এক জায়গায়। ওকে বন্ধুরা, তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে আমার এই ধরনের টেকনিক্যাল ভিডিও আপনারা বারবার পেতে পারেন। ওকে বন্ধুরা, তো আজকের মতন এইটুকুই, আর থ্যাঙ্কস ওয়াচিং ফর ভিডিওটা ওয়াচ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে, তো চলুন, বাই বাই।